আস্তে আস্তে। চিকেন থেকে তোমার তেল অয়েল বেরিয়ে এসছে। এবার আমার দেখো এখানে চা হয়ে গেছে। এখানে অলরেডি ক্যাপসিকাম পকোড়া হচ্ছে, তোমার ক্যাপসিকাম পকোড়া হচ্ছে, আর এইখানে তোমার ধনেপাতার পকোড়া। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল, ওয়েলকাম টু আ নিউ ব্লগ। আই হোপ কি তোমরা সবাই খুব ভালো আছে। আজকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে চলে এসেছি অনেক দিন বাদে, কারণ এতদিন করতে পারিনি। দিশিতে তোমার স্কুল খুলে গেছে বুধবার থেকে, আজকে সানডে। সো আর এখন 12টা বেজে গেছে অলমোস্ট। সো ভেরি গুড আফটারনুন টু অল অফ ইউ। আর এতদিন করতে পারিনি কারণ দিশিতে যেহেতু তোমার স্কুল খুলে গেছে, একটু শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে, একটু লেট করে ওঠা, তারপর উঠেই তোমার তাড়াহুড়ো করা, দিকে কৃষ্ণেন্দু অফিসে বেরিয়ে যায়, সেখানে সমস্ত কিছু দেখা টেকা। আর আজকে আমার রান্না এখনও কিছু হয়নি, সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গেছে, তাও কৃষ্ণেন্দুকে দিয়ে আমি কচুরি আনিয়েছিলাম আমাদের এই সামনে বৌদির দোকান থেকে, তোমার ভালো বানায়, ওর কচুরি আনিয়েছিলাম। আর রান্নাবান্না সমস্ত কিছু আমি রেডি করে রেখে দিয়েছি, কী বানাবো আজকে সেটাও বলবো। তার আগে দেখে নাও দিশিতবাবু। তো হ্যালো বলো। হ্যালো, ঠিক করে বলো। হ্যালো। দিশিতবাবু এখন বসে বসে তোমার এই কিউবটা নিয়ে খেলছে, আর ওইখানে কি বেয়ার, মাশা অ্যান্ড দ্য বেয়ার, মাশা অ্যান্ড দ্য বেয়ার দেখছে। আর ওখানে তোমার হয়তো একটুখানি আওয়াজ হতে পারে, আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ কৃষ্ণেন্দু তোমার কি পরিষ্কার করছে ব্লোয়ার চালিয়ে, ওসব জিনিসপত্র এগুলো সব পরিষ্কার করছে। আর গাছে আর এখনও পর্যন্ত আমার জল দেওয়া হয়নি, গাছে জল দেব। তো চলো আগে গাছগুলো দেখিয়ে দিই। একটা সুন্দর ডালিয়া ফুটেছে, সেই কালারটা চলো আগে তোমাদের দেখিয়ে দিই। ব্লগ বানাবো, ডেলি লাইফস্টাইল ব্লগ বানাবো, আর তোমাদের গাছ শেয়ার করবো না, এটা হতেই পারে না। আমার যেটা সবথেকে প্রিয় জিনিস, এখানে দেখতে পাচ্ছ একটা নীলকণ্ঠ ফুটেছে, গোলাপ গাছের এইখানে একটা গোলাপ ঝরে গেছে, নতুন নতুন পাতা বেরিয়েছে। এখানে পিটুনিয়ার কালারটা দেখো খুবই সুন্দর, এখানে গোলাপ ফুটছে মানে হচ্ছে। আর এই হচ্ছে গাঁদা ফুলের সব স্টেটাস। ওখানে মেথি শাকটাও তোমার দেখতে পাচ্ছ, মেথি গাছ বেশ বড় বড় হয়ে গেছে। আর এই দেখো সুন্দর একটা কালারের ডালিয়া, দুর্দান্ত কালার। এইটুকু গাছে ডালিয়ার সাইজ দেখো। আর গাঁদা ফুল তো তোমার অনবরত দিয়ে যাচ্ছে। এখানে একটা আমার গোলাপ সুন্দর কালারের, আর এইখানে একটা হচ্ছে। এখানে সব চন্দ্রমল্লিকা, এখানে ক্যালেন্ডুলা, আর লেবু গাছের স্টেটাস দেখো এখন, মানে দেখতেই পাচ্ছ কি পরিমাণে হয়েছে। আর নতুন নতুন তোমার পাতাও গজছে, এই পাতাগুলো সব ঝরে যাবে, ঝরে ঝরে দেখো সব জায়গায় নতুন নতুন পাতা, সব বেবি লিফ বেরিয়ে গেছে। আর ফল দেখো গাছে, ইচ অ্যান্ড এভরি ডালে। এটা ছোট্ট, এটা একটু বড় হয়েছে, বাদ বাকি সব হচ্ছে। এখানে ধরে গেছে লেবু দেখো, কুট্টি লেবু। ওখানে একটা পিটুনিয়া গাছ। মানে তোমার ব্লগ বানাবো আর সেইটা গাছ না দেখিয়ে হবে, ঠিক জমে না আমার, মানে গাছটা তোমার দেখাতেই হবে। আর দিশিত এখানে এই যে ব্লগ সলভ করছে, এটা রেড কালার করে দিয়েছে, বাকিটা করো। বাকিটা ও একসাথে এখনো শিখছে, প্র্যাকটিস করে যাচ্ছে, সব কিছু একসঙ্গে করার, করে যাও হবে ঠিক, খুব সুন্দর ফাস্ট করে ফেলে। আর ওই জানলাটা খুলে দে। কি পরিমাণে তোমার রোদ্দুর উঠছে, মানে 3-4 দিন ধরে সেরকম গরমও পড়েছে। দিনের বেলায় তো তোমার কম্বল ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া যাচ্ছে না, ঘেমে পুরো স্নান বেশি অস্থির অস্থির করছিল, সবারই অসুবিধা হচ্ছে এরকম গরমে, মানে ব্ল্যাঙ্কেট রাখা যাচ্ছে না। ওদিকে কৃষ্ণেন্দুর শরীরটা আবার খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি কাশি, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তাও অফিসে 2 দিন ধরে তো যাইনি, কিন্তু মনে হয় টেস্ট না করে কি করতেও গিয়েছিল। ও কালকে প্রচুর ভিড়ও ছিল, দেখা যাক রেজাল্ট কি, রেজাল্ট নেগেটিভই আসবে, তার কারণ হচ্ছে প্রচুর ওর ঠান্ডার এমনি অসুবিধা আছে, ঠান্ডা লেগে গেছে। আর এই হচ্ছে চিন্নিমিন্নি একটা টাইগার ফিশ, কালকে মারা গেছে না, একটা টাইগার ফিশ কালকে মারা গেছে। জিদের একটু মন খারাপ। ক্যামেরাতে খুব একটু ছোট ছোট মনে হয়, কিন্তু বেশ বড় হয়েছে মাছগুলো, সামনে থেকে দেখলে বোঝা যাবে। লেজটা দেখো শুধু একবার দেখো, এই সামনে থেকে বুঝতে পারবে।
ওই যে আমি সামনে তোমার বসছি, ওই জন্য সামনে এসছে। আর আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে তো ব্রেকফাস্ট করতে হয়নি, ঝামেলা ছিল না। তার মধ্যে অ্যাকোয়াগার্ড সার্ভিসিং করার জন্য এসেছিলো, করে চলে গেছে, তো একটু লেট করেই হয়েছে। আগে ম্যারিনেট করে রেখে দিই, শীতে জল বসিয়ে দিয়েছি, স্নান করবে। আর চলো আজকে দেখিয়ে দিই কী রান্না করছি। আজকে ভেবেছিলাম যে স্পেশাল কিছু করব তোমার, তা কৃষ্ণদের যেহেতু মুখে রুচি নেই, ও বলছিল না আমাকে প্লেন ভাত করে দাও আর মাংস করো। তো মাংসটা, ভাত তো প্লেনই হচ্ছে, কিন্তু মাংসটা একটু স্পেশাল হচ্ছে, চিকেনটা। তো চলো দেখিয়ে দিই। তোমার কিচেনে। আর আজকে তোমার যেহেতু বললাম যে প্লেন রাইস করছি, গাছে জল দেওয়া হয়ে গেছে, দিশিতে জল মোটামুটি গরম হয়ে এসছে, স্নান করিয়ে দেবো। তো তার আগে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে দিয়ে যাব, কারণ ঠান্ডা হয়ে যায়, একটু লেট করে রান্না করলে অসুবিধা হবে না। ভাতটাও পরেই বসাবো, খেতে খেতে আমাদের সেই আজকে সানডে তো একটু লেটই হয়ে যাবে। তো তোমার এখন মাংসের মধ্যে আমি কি মেশাচ্ছি সেটা দেখে নাও। আজকে বানাচ্ছে হচ্ছে তোমার পোস্ত চিকেন, দই পোস্ত চিকেন। তো চিকেন আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে তোমার এর মধ্যে শুধু টক দই মাখিয়ে রেখে দিয়েছি। তার সাথে আমি কি কি দিচ্ছি চলো দেখে নাও। এখানে মাঝারি সাইজে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে নিয়েছি, আদা আর রসুন। কিন্তু মাথায় রাখবে যেহেতু পোস্ত চিকেন, আদা রসুনটা একটুখানি পরিমাণে কম হবে। পেঁয়াজটা তুমি দিচ্ছ সেরকম পরিমাণে যেরকম লাগবে চিকেন অনুযায়ী। আমি 3টে মাঝারি পেঁয়াজ নিয়েছি। আর তার সাথে এখানে নিয়েছি পোস্ত, একটু পোস্ত ভিজিয়ে নিয়েছি। আর এখানে তোমার কাজু বাদাম দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে তোমার পোস্তটাকে আমি ভিজিয়ে নিয়েছি, তাতে গ্রাইন্ড হতে তোমার সুবিধা হয়, দানা দানা থাকবে না। যখনই পোস্ত দিয়ে কোনো কিছু আইটেম রান্না করবে, যে কোনোই জিনিস হয় না কেন, সেই পোস্তটা একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখলে সফট হয়ে গেলে তাতে ব্লেন্ডটা খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যায়। তার সাথে সাথে আমি চিকেনের সাথে আমি কী কী মেশাবো চল আগে দেখি না। আগে এইটা আর এইটা একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। দেখো আমার মশলাটা ভালো করে পেস্ট হয়ে গেছে, যেহেতু আমি তোমার পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম তো তাড়াতাড়ি গ্রাইন্ডও হয়ে গেছে। দেখো একদম মিহিন একদম পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো। 2 চামচ ধনে গুঁড়ো দেবো, 1 চামচের মতন দেবো আমি জিরে গুঁড়ো, এটা তোমরা চাইলে সাদাও করতে পারো হলুদ না দিয়ে। আমি এটা যেহেতু ভাতের সঙ্গে, এমনি প্লেন ভাতের সঙ্গে খাওয়া হবে, ওই জন্য আমি একটু হলুদ দিচ্ছি যাতে কালারটা আসে। যেহেতু ত্রিশিত খাবে ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এখানে আমি এই ছোটো চামচে 4 স্পুন দিলাম, মানে তোমরা চিকেন অনুযায়ী 2 স্পুন দিতে পারো, তোমাদের আন্দাজে দেবে। কারণ যেহেতু এখন লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতেই তোমার কালার আসবে। আর এখন কোনো রকম সল্ট দেবো না, কারণ সল্ট দিয়ে আমি ম্যারিনেট করে রাখলে পুরো জল ছেড়ে যাবে, যেহেতু টক দই দিয়ে মাখা রয়েছে। নুনটা আমি অ্যাড করবো, সল্টটা আমি অ্যাড করবো একদম রান্না করার সময়, এখন অ্যাড করবো না। এখন এটা ভালো করে মাখিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো ফর 1 আওয়ার। তার সাথে আমি একটু অয়েল দিয়ে দেবো, 2 স্পুনের মতন অয়েল দিয়ে দিলাম। দিয়ে আমি এইটা ম্যারিনেট করে রেখে দেবো ভালো করে। সুন্দরভাবে মাখা হয়ে গেছে, এবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো ফর 1 আওয়ার। তো দেখলাম এটা কিচেনের ওপরে আবার কাজ করছে, সব পরিষ্কার করছে জিনিসপত্র, একটু আওয়াজ হবে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। আর আমি তোমার চিকেনটা 1 ঘন্টা তোমার ম্যারিনেট করে রেখে দেবো।
রেখে দিয়ে নিশিতকে স্নান করে দিয়ে আমি স্নান করে একবারে পুজো টুজো দিয়ে তারপরে রান্না বসাবো। একটা সময় রান্না বসালে কোনো প্রবলেম হবে না। এখন বাজে 12টা, তো বললামই 10 বাজে, তো কোনো প্রবলেম হবে না। 1 ঘন্টার মতন এটা ম্যারিনেট করে থাকুক, গরম গরম একবারে ওরা খেতে পারবে। আর তাড়াতাড়ি হয়েও যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না, হাফ অ্যান আওয়ার তো ধরেই রাখো, হয়ে যাবে এটা। কারণ যেহেতু 1 ঘন্টা তোমার ম্যারিনেট করা থাকবে, একদম টেন্ডার অ্যান্ড ভেরি ভেরি সফট হয়ে যাবে। তো চলো দিশিতকে আগে স্নান করে দিই, পরে দেখা করছি। আস্তে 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 ফেলে দিয়েছি কড়াইতে। এবার এই ম্যারিনেট করা চিকেনটা, আর কিছু দেবো না এর মধ্যে, কারণ যেহেতু পোস্ত, ওই জন্য কোনো গোটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা আমি অ্যাড করিনি, আর করবোও না। এর মধ্যে তোমার আমি এখন দিয়ে দেবো চিকেনটা। দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার একটু এটাকে নেড়ে দেবো। আর এই টাইমে আমি এখন দিয়ে দেবো তোমার সল্ট, আন্দাজ মতন সল্ট দিয়ে দেবো। আর কিছু অ্যাড করার কিছু নেই, এটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। তো এটা নেড়ে নিয়েছি, আর কিছু অ্যাড করব না, লাস্টে আমাদের একদম লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। আর তোমার জানো, একটু মাঝে মাঝে এটাকে নাড়তে হবে, কারণ জানোই যে এটা লেগে যাবে, কারণ এর মধ্যে টক দইও আছে প্লাস তোমার পোস্ত আছে, তো নিচে লাগার খুব চান্সেস থেকেই যায়। তো মাঝে মাঝে এটাকে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে যেতে হবে। আমি এটাকে কভার করে দেবো, দিয়ে এটা আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে হতে থাকো। তো রান্নাটা তোমার আস্তে আস্তে হতে থাকো, একটু টাইম লাগবেই তোমার হতে, যেহেতু মিডিয়াম ফ্লেম করে দিয়েছি, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আর ভাত হয়ে গেছে আমার, অনেকটাই লেট হয়ে গেছে, তো আস্তে আস্তে হতে থাকুক, অসুবিধা নেই, হয়ে যাবে টাইমে। আজ এমনিও সানডে তোমার লেট খাওয়া দাওয়া, কি সুন্দর এখনও স্টিল নাও ওপরে ওর সমস্ত জিনিস সব গোছাচ্ছে, পরিষ্কার করছে, ক্লিন করছে। আর দিশি ছাদে গেছে, দুষ্টুমি করছে, ওর বাবা দেখছে। আর একটু আগে তোমার এই অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম এই 5টা তোমার ফিয়ামা সাবান অর্ডার করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ 5 রকম কালার, হোয়াইট, পিঙ্ক, অরেঞ্জ, পার্পল অ্যান্ড গ্রিন। তো এটা একটু আগে দিয়ে গেল, দিয়ে এটা স্যানিটাইজ করে কি সুন্দর রেখে দিয়েছে। আর আরও 2টো তোমার শ্যাম্পু অর্ডার করেছিলাম, কি সুন্দর ডাভ শ্যাম্পু ইউজ করে, তো ওর জন্য ডাভ আর আমার জন্য ট্রেসমি, ওগুলো কালকে দিয়ে যাবে। তো এটা ট্রাই আউট করে দেখতে পারো, খুব কমের মধ্যে পেয়ে গেছি। দাম তো 5টা প্যাকে এর অনেকটাই দাম, বাই 4 get 1 ফ্রি। তো এটার দাম তো তোমার পরে 290 টাকা, 290 রুপিস। আমি এটা কিনেছি 218 রুপিস, অনলি 218 টাকার মধ্যে। তো তোমরা দেখতে পারো অ্যামাজনে, ফিয়ামা 5টা সেট বললেই, 5 পিস সেট বললেই হয়ে দেখাবে, এটা শো করবে। চিকেন থেকে তোমার তেল অয়েল বেরিয়ে এসছে। এবার আমার যতটা একদম এখনই তোমার সফট হয়ে গেছে, যেহেতু 1 ঘন্টায় দেখো চিকেন ছেড়ে যাচ্ছে। তো আমি একদম পরিমাণে অল্প জল দেবো, জাস্ট গ্রেভিটা হওয়ার জন্য। এখানেও এই মাখাটা তোমরা খেতেই পারবে, কিন্তু একটুখানি লাগবে, যেহেতু রাইস দিয়ে খাবে। তো আমি পরিমাণে একটু কম জল দেবো, ব্যাস, আর দিলাম না। এবারে এটা টানো, একদম মাখা গ্রেভি হবে। কালারটা দেখো কি অস্বাভাবিক সুন্দর এসছে কালারটা। দেখো মাংস রেডি হয়ে গেছে, এটা আমাদের মাংস। পরে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে দৃশিতের মাংস, এইটা হচ্ছে দৃশিতের খাবার, বেড়ে দিয়েছি। ও এরকম পছন্দ করে, তোমার ভাত এরকম বাটির মতন করে দিলে পছন্দ করে। আর সাইডে শসা, এর মধ্যে তোমার বিট নুন আর চাট মশলা মিক্সড করা রয়েছে, ও পেঁয়াজ খায় না। এটা আমাদের মাংস, কি সুন্দর হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো দিশিতকে দিয়ে দিই, চলো। তোমরা নিজেরা একবার টেস্ট করে দেখবে মামার হাতে রান্না।
আর ব্লগ দেখবে, সাবস্ক্রাইবার বাড়াবে, ভিউয়ার্স বাড়াবে। তো দিশি তোমার একবার ওই যেটুকু ভাত দিয়েছিলাম ওর বাটি মাপে যে ভাত সেটা খাওয়া গেছে, তো আমি একটু দিলাম কারণ খিদে পেয়েছে, ভালো লেগেছে তাই খাচ্ছে। কৃষ্ণেন্দুকে আমি যে কোনো ঘরে তোমার আইটেম কিছুই রান্না করি না কেন, কৃষ্ণেন্দু থেকে দিশি যদি বলে যে এটাতে চিনি কম বা এটাতে নুন কম, তাহলে তুমি খেয়ে বুঝবে যে হ্যাঁ এটার মধ্যে এটাই প্রবলেম আছে, এটা কম আছে, এটা বেশি আছে বা এটা কিছু। আর যদি বলে যে একদম পুরো সব কিছু ঠিক, তো বুঝবে যে সব কিছু একদম পারফেক্ট হয়েছে। মানে এতটাই মুখে রুচি চলে এসছে 8 বছরের বাচ্চার, একদম। আমি ওই জন্য আগেও যে কোনো কিছু রান্না করলে আমি আগে ওকে টেস্ট করাই। ও যদি বলে মামা এটা সব ঠিক আছে, তো সব ঠিক। ও যদি বলে মামা নুন কম হয়েছে বা চিনি বেশি হয়েছে, চিনি কম হয়েছে, তো তার মধ্যে সেই প্রবলেমটা থেকেই যাবে। এত সুন্দর তোমার খাবারের যে কোনো জিনিস বলে দেয়। সেদিনকে তোমার মালপোয়া বানিয়েছিলাম, সেটা ভিডিও তো করিনি, দেখাতে পারিনি। মালপোয়াতে একটু চিনিটা কম হয়েছিল, ও খেয়ে বলেছে, হ্যাঁ ও বলেছে চিনি কম হয়েছে, মানে সত্যি চিনিটা কম হয়েছে। ওর বাবাকে বলছে হ্যাঁ সত্যি চিনি, বললাম এইসব দিকে একদম এক্সপার্ট হয়ে গেছে। তো তো দিশিত খেয়ে নিক, আমরাও খেয়ে নিই, একবার সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে দেখা করব, কারণ সন্ধ্যাবেলায় কিছু পাকোড়া করার ইচ্ছা আছে। চিকেন পাকোড়া না, তো কিছু পাকোড়া করার ইচ্ছা আছে। কৃষ্ণদের যেহেতু মুখে একটু রুচি নেই, ওকে একটু করে দেবো। আর ওর জিমও যেতে পারছে না শরীরটা খারাপের জন্য, শরীরটা আবার ঠিক হয়ে গেলে আবার জিম জয়েন করবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে মিট করছি। এই দেখো এখানে চা হয়ে গেছে, এখানে অলরেডি ক্যাপসিকাম পকোড়া হচ্ছে, তোমার ক্যাপসিকাম পকোড়া হচ্ছে, আর এখানে তোমার ধনেপাতার পকোড়া কাপ এখানে রেডি। চাটা বাড়বো, আর এই যে ব্যাটার সব রেডি রয়েছে। তোমার এর মধ্যে তোমার দিয়েছি আমি বেসন, চালের গুঁড়ো, নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর তোমার একটু তেল দিয়ে ব্যাটারটা রেডি করেছি। তো এই পকোড়াটা হয়ে গেলে এবার চাটাও খেয়ে নেবো আমরা। তো আমাদের তো তোমার চা আর ওই সব ভাজাভুজি মানে 5 মিনিটের মধ্যে সব উড়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে সব। আর ছাদ থেকে সব জামা কাপড় তো নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা, সেইগুলো তোমার এখন একটু ভাঁজ করে রেখে দিই। দিশিত বলছে আমাকে একটু ছুটি দাও, আমার পড়া কি ছুটি আছে? তাই আমি বললাম ঠিক আছে, আজকে দরকার, আজকে আর পড়ার দরকার নেই, ঠিক আছে থাক। আর কি সুন্দর ঠান্ডাটা লেগেছে, যেহেতু বললাম যে ঠান্ডা লেগেছিল, তার মধ্যে তোমার ওই এই সব ওর সমস্ত সব দরকারি জিনিস সব ঝাড়পোছ করছিল, সেই ডাস্টগুলো তোমার ঢুকেছে, তাতে আরও বেশি অসুবিধাও হয়ে গেছে। তো এখন একটুখানি কাশির ওষুধটাও খাইয়ে দিলাম। আর রাত্রিরে তোমার করব শুধু রুটি, মাংস তো করাই আছে, শুধু রুটি করব, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই যে বিশিতবাবু বসে বেলুন নিয়ে পড়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড়, আরও ওই ঘরে তোমার রয়েছে সব বেডশিট, সব পিলো কভার টভার সব ওই ঘরে রয়েছে, সব ভাঁজ করবো এখন। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, এতটুকুই রাখছি। আজকে যদি ব্লগটা কিছু যদি ভালো লেগে থাকে, প্লিজ যাওয়ার আগে ডু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল উইচ ইজ লাইফস্টাইল উইথ প্রিয়াঙ্কা। টিল দেন টেক কেয়ার অফ ইউর সেলফ। আননেসেসারিলি বেরোনোর কোনো দরকার নেই, আমরা পুরো দুজনে মা ছেলে ঘরে পুরো ব্লক হয়ে গেছি, দরকার পড়লেই বেরো, আদারওয়াইজ বেরোনোর দরকার নেই। খুব তাড়াতাড়ি নাকি এই জিনিসটা, এই ওমিক্রনটা নাকি স্প্রেড করছে, তো হ্যাঁ তো স্প্রেড করছে, তো বি সেফ আর সেলফ। বাই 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 বাই, গুড নাইট।